আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 572তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আব্বাস চেয়ারম্যানকে সবাই প্রেশার ক্রিয়েট করবে উগান্ডার বাবার পরিচয় দেওয়ার জন্য, এবং সবশেষে মুসলিম সরকারও প্রেশার ক্রিয়েট করবে। মুসলিম সরকার বলবে ভালোই ভালোই আপনি উগান্ডার বাবার পরিচয়টা দিয়ে দিন। তখন আব্বাস চেয়ারম্যান বলবে আপনি ভদ্রভাবে কথা বলেন, আপনার কথা বলার আগে একবার হলেও ভাবা উচিত ছিল যে আপনি এখন জেলের মধ্যে থাকতেন, কিন্তু আমার কথাই কিন্তু আপনি জেলের বাহিরে রয়েছেন। আর এই কথা শুনে এবার মুসলিম সরকার বলবে শুনেন চেয়ারম্যান সাহেব, আপনি বেশি বাড়াবাড়ি করবেন না। আপনি যদি সত্যি সত্যি উগান্ডার বাবার পরিচয় না দেন তাহলে কিন্তু যত টাকাই খরচ হোক না কেন আমি ডিএনএ টেস্ট করব, আমি আপনার ডিএনএ এবং উগান্ডার ডিএনএ টেস্ট করব। আর এইসব কথা শুনে আব্বাস চেয়ারম্যান প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে। আর অন্যদিকে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফকে দেখা যাবে সে তার স্বামীর মুখে হাসি ফোটানোর জন্য অবশেষে তার স্বামীর সাথে দিবার বিয়ে দিতে চাইবে। আর এই ব্যাপারটি দিবা কিছুতেই মেনে নিতে পারবে না, কারণ আব্বাস চেয়ারম্যান তো দিবার থেকে অনেক বয়সে বড়, বুড়ো বললেই বলা যায়। আর এজন্যই দিবা কিছুতেই এই ব্যাপারটি মেনে নেবে না, এবং দিবা রীতিমতো যে রিয়াকশনটা করবে তাতেই বোঝা যায় যে আব্বাস চেয়ারম্যানকে মোটেও দিবা পছন্দ করে না, কারণ তার বয়স দিবার বয়সের থেকে অনেক বেশি। আর অন্যদিকে দিবানন্দিনী ও উগান্ডা মিলে এবার যাত্রাপালাকে আবার নতুন করে সাজানো শুরু করবে। দিবানন্দিনী যাত্রাপালার মধ্যে ঢুকে দেখবে যে যাত্রাপালার অবস্থা একদম বিশৃঙ্খলা, কারণ যাত্রাপালায় কোনো নিয়ম নীতি নেই। আর এইগুলো যখন উগান্ডাকে বলবে তখন উগান্ডা বলবে আসলে যাত্রাপালায় রাজা ঢুকে এই ব্যাপারটায় ঝামেলা বাজিয়ে দিয়েছে। রাজাকে যদি ওই যাত্রাপালা থেকে বের করে দেওয়া যায় তাহলে যাত্রাপালাটা সুস্থ মতো চলা শুরু করবে। আর এই ব্যাপারটি শুনে দিবানন্দিনীকে দেখা যাবে সে যাত্রাপালার পিছনে টাকা খরচ করবে এবং যাত্রাপালার কিছু লোকদের ছাঁটাই করে ফেলবে এবং নতুন করে কিছু লোক ঢুকানো হবে, এবং নতুন করে আবারও যাত্রাপালাকে শুরু করবে দিবানন্দিনী, এবং সাথে উগান্ডাও থাকবে। কিন্তু এই ব্যাপারটি দিবা কিছুতেই সহ্য করতে পারবে না। দিবা আরও বেশি রেগে যাবে যাত্রাপালার প্রতি, এবং দিবাকে দেখা যাবে সে রীতিমতো প্রিপারেশন নেবে কীভাবে যাত্রাপালাকে এই বকুলপুর থেকে উঠিয়ে নেওয়া যায়। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।